हेलो फ्रेंड्स, वेलकम टू द यूट्यूब चैनल दि स्मार्ट स्टडी। तुम्हारे सवार प्रिय यूट्यूब चैनल स्मार्ट स्टडी ते सबा के स्वागत। अपन साथरिंद फ्रेंड्स, आज के 27 डिसेम्बर चले आसलम आजकल कारेंट अफेयार्स नहीं। टॉप 10 कारेंट अफेयार्स जगह समस्त चाकरी परीक्षार क्षेत्र में खूब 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 गुरुत्वपूर्ण। हमें कारेंट अफेयार्स प्रतिदिन दोपुर 2 समय अपलोड करी। अपनारा कारेंट अफेयार्सगुलो पावर जो नीचे डिस्क्रिप्शन बक्स में टेलिग्राम पेज चैने लिंक देवे अपनारा टेलिग्राम चैने जॉइन हो जा सरसि अपनारा कारेंट अफेयार्सगुलो पीडिएफ हिसाब से पे जादारवईज अपनारा खाता प्रतिदिन एक अपनारा लिखे नबें जेटा प्ले लिस्टे देवा आखानटाते अपनारा सबाई पे जा कारेंट अफेयार्स। और अपनारा चैनल समस्त चाकरी खबराखबर खूब ताड़ाड़ी और खूब द्रुततार साथे अपनारा पे जा सब सब ए टू जेड समस्त चाकरी खबर। एरपर हमें स्टाडी मेटेरियल्स आपडेट करब। सो फ्रेंड्स, आज के 27 डिसेम्बर चलू शुरू करा जा आज के कारेंट अफेयार्स। टॉप 10 एर प्रथम कोश्चन, भारत बृहत्तम हॉकी स्टेडियम स्थापन करा हबे कोथाय। आबार बोली, भारत कोथाय बृहत्तम हॉकी स्टेडियम स्थापन करा हबे। अपना अपशन एक आछे कटक, उड़ीशार कटक, एक आछे चेन्नई, एक आछे राउरकेला और एक आछे हायद्राबाद। तो आपनादेर उत्तर कोनटा हबे? आपनादेर उत्तर हो जाबे राउरकेला। आपनादेर आपनादेर उत्तर हो जाबे राउरकेला, ऑप्शन सी इज द राइट आंसर। तहले प्रथम हॉकी स्टेडियम कोथाय हबे? उड़ीसा, एटा हबे राउरकेला। आपनादेर ऑप्शन सी इज द राइट आंसर। आज के टॉप 10 एर आमरा द्वितीय कोश्चन से आमरा चले जाब। क्वेश्चन नंबर 2, NADA कर्तृक भारत खेलवाड़ संथाम सिंह भामारा डोपिंग दो बचर निषिद्ध घोषित हलन इन कौन खेलार साथे जुक्त? आबार बोली, नाडा कर्तृक भारत खेलवाड़ संथाम सिंह भामारा डोपिंग दो बचर निषिद्ध घोषित हलन इनी कौन खेलार साथे जुक्त? क्यों भाई, कि दरकार आछे डोपिंग करार जुन्नो? एक आछे बास्केटबल, फुटबल नम्बर 2, नम्बर 3 आछे क्रिकेट, नम्बर 4 आछे टेबल टेनिस। अपनादेर उत्तर होये जाबे बास्केटबल। ताले संथाम सिंह भामरा कौन खेलार साथे जुक्त जिनी सम्प्रीति डोपिंगेर जोन्नो बैंड हो गेलें तिनी होलें बास्केटबलेर साथे जुक्त। अपशन ए इज द राइट आंसर। अपनारा पीडिएफटा पेते अवश्य आमादेर टेलिग्राम चैनेले जयन हो जाबेन। आज के टप 10 3 नम्बर कोश्चन, सम्प्रीति कौन भारतीय क्रिकेटारेर बैट प्रथम महाकाशे पाठानो हलो? आबार बोली, सम्प्रीति कौन भारतीय क्रिकेटारेर बैट प्रथम महाकाशे पाठानो हलो? अपशन ए युवराज सिंह, अपशन बी सचिन तेंदुलकर, अपशन सी महेंद्र सिंह धोनी, अपशन सी कपिल देव। अपनादेर राइट आंसर हो जाबे अपशन ए युवराज सिंह। आज के संगे ये अपनारा मने रखबें जे बैटे वनडे मैचे प्रथम सेंचुरी करे चिलें सेई बैटटी के महाकाशे पाठानो हलो। अपना कोश्चन एरम होते पारे, अपनारा एटा मने रेखे देवें जे कौन बैटे पाठानो हयेछिलो। ताहले आपनादेर ई हये जाबे प्रथम जे सेंचुरी करेछिलो जे बैट दिये सेई बैट थेके महाकाशे प्रेरण करा हलो। आज के टप 10 4 नम्बर कोश्चन, आईसीसी अंडर 19 क्रिकेट वर्ल्ड कप 2022 होस्ट करबे कौन देश? आबार बोली, आईसीसी अंडर 19 क्रिकेट वर्ल्ड कप होस्ट करबे कौन देश? ऑप्शन ए ऑस्ट्रेलिया, ऑप्शन बी न्यूजीलैंड, ऑप्शन सी वेस्ट इंडीज, ऑप्शन डी भारत। अपनादेर उत्तर की हो जाबे?
ওয়েস্ট ইন্ডিজ, যে 19 টি-20 এই 19 যে ক্রিকেট ওয়ার্ল্ড কাপ আছে সেটা হোস্ট করবে কে? সেটা হোস্ট করবে ওয়েস্ট ইন্ডিজ, ক্রিস গেলের দেশ। আজকে টপ টেনের পাঁচ নম্বর কোশ্চেন, সম্প্রীতি প্রধানমন্ত্রী জনধন যোজনা অ্যাকাউন্টের সংখ্যা কত কোটি অতিক্রম করলো? আবার বলি, সম্প্রীতি প্রধানমন্ত্রী জনধন যোজনা অ্যাকাউন্টের সংখ্যা কত কোটি অতিক্রম করলো? অপশান এ 47, অপশান বি 44, অপশান সি 54, অপশান ডি 35। তাহলে উত্তর কী হয়ে যাবে? আবার বলি, সম্প্রীতি প্রধানমন্ত্রী জনধন যোজনা অ্যাকাউন্টের সংখ্যা অতিক্রম করল 44 কোটি। অপশান বি ইজ দ্য রাইট অ্যান্সার। সঙ্গে এটা মনে রাখবেন, এই প্রধানমন্ত্রী জনধন যোজনা কত সালে হয়েছিল, এই যোজনাটা লঞ্চ হয়েছিল 2014 সালে। খুব ইম্পর্টেন্ট এটা। তাহলে প্রধানমন্ত্রী জনধন যোজনা কত সালে হয়েছিল? 2014 সালে হয়েছিল। আজকে টপ টেনের ছয় নম্বর কোশ্চেন, ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো এর ডিরেক্টর হিসেবে কে নিযুক্ত হলেন? আবার বলি, ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো এর ডিরেক্টর হিসেবে কে নিযুক্ত হলেন? অপশান এ ই শ্রীধরন, অপশান বি বিবেক গোগিয়া, অপশান সি আনন্দ শর্মা, অপশান ডি রামপাল পানওয়ার। তাহলে আপনাদের উত্তর কি হয়ে যাবে? আবার বলি কোশ্চেনটা, ন্যাশনাল ক্রাইম রেকর্ডস ব্যুরো এর ডিরেক্টর হিসেবে নিযুক্ত কে হলেন? অপশান বি ইজ দ্য রাইট অ্যান্সার, বিবেক গোগিয়া। এর সাথে মনে রাখবেন, NCRB এর হেডকোয়ার্টার দিল্লি। NCRB প্রতিষ্ঠিত হয়েছে 1986 সালের 11ই মার্চ। আজকে টপ টেনের সাত নম্বর কোশ্চেন, কে SVN রাও মেমোরিয়াল ন্যাশনাল অ্যাওয়ার্ড 2020 জিতলেন? আবার বলি, কে SVN রাও মেমোরিয়াল অ্যাওয়ার্ড 2020 জিতলেন? অপশান এ তারক দেবনাথ, অপশান বি রাজীব সুরি, অপশান সি অতুলচন্দ্র রায়, অপশান ডি রাজীব তারানাথ। আপনাদের উত্তর কি হয়ে যাবে? আপনাদের উত্তর হয়ে যাবে রাজীব তারানাথ। আজকে টপ টেনের আট নম্বর কোশ্চেন, কোন ভারতীয় কোম্পানি গো গ্রিন নামে ইনিশিয়েটিভ লঞ্চ করলো? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। কোন ভারতীয় কোম্পানি গো গ্রিন নামে ইনিশিয়েটিভ লঞ্চ করলো? আপনাদের প্রথম অপশান টাটা মোটরস, অপশান বি মাহিন্দ্রা, অপশান সি অশোক লেল্যান্ড, অপশান সি মারুতি সুজুকি। আপনাদের উত্তর কি হয়ে যাবে? আপনাদের উত্তর হয়ে যাবে টাটা মোটরস। তাহলে কোন কোম্পানি গো গ্রিন লঞ্চ করলো? গো গ্রিন লঞ্চ করলো টাটা মোটরস, প্রোভাইডার রতন টাটা। এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। আজকে নয় নম্বর কোশ্চেন টপ টেনের, সম্প্রীতি অবসর নেওয়া সার্গিও আগুরে কোন দেশের ফুটবলার? আবার বলি, সম্প্রীতি অবসর নেওয়া সার্গিও আগুয়েরো কোন দেশের ফুটবলার? আপনাদের প্রথম অপশান নরওয়ে, অপশান বি আর্জেন্টিনা, অপশান সি ব্রাজিল, অপশান সি ইংল্যান্ড। আপনাদের উত্তর কী হয়ে যাবে? আর্জেন্টিনা। অপশান বি ইজ দ্য রাইট অ্যান্সার। তাহলে সার্জিও আগুয়েরো কোন দেশের ফুটবলার? আর্জেন্টিনার ফুটবলার। অনেকবার আপনারা নিশ্চয়ই দেখেছেন এনার খেলা, দুর্দান্ত খেলে। আজকে টপ টেনের দশ নম্বর কোশ্চেন, 94তম অস্কার অ্যাওয়ার্ড 2022-এর জন্য ভারতের অফিসিয়াল এন্ট্রি হিসেবে মনোনীত হলেন কোন ছবি? আবার বলি, 94তম অস্কার অ্যাওয়ার্ড 2022-এর জন্য অফিসিয়াল এন্ট্রি মনোনীত হলেন ভারতের কোন ছবি? এক কোজাঙ্গল, নাম্বার বি রাইটিং উইথ ফায়ার,
অপশন সি সর্দার উধাম, অপশন ডি কোনোটি নয়। তাহলে চুরানব্বইতম অস্কার অ্যাওয়ার্ডের জন্য ভারতের কোনটি নিযুক্ত হলেন? আপনাদের উত্তর হয়ে যাবে রাইটিং উইথ ফায়ার। তো এটার সাথে আপনারা এটার সাথে মনে রাখবেন, এই ডকুমেন্টারি পরিচালনা করছেন রিন্টু থমাস এবং সুস্মিতা ঘোষ। এই রাইটিং উইথ ফায়ার ডকুমেন্টারি পরিচালনা কি করেছে? রিন্টু থমাস আর সুস্মিতা ঘোষ। আরও মনে রাখবেন, প্রথমে কোজাঙ্গালকে মনোনীত করা হলেও সম্প্রতি তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। তাহলে প্রথমে আপনাদের মনোনীত হয়েছিল কোজাঙ্গাল, বাট পরে রাইটিং উইথ ফায়ার এটাকে সিলেক্ট করা হয়েছে। সো এটাই ছিল আজকে টপ 10 কারেন্ট অ্যাফেয়ার্স, যেগুলো আমাদের প্লে লিস্টে আপনারা প্রতিদিন পেয়ে যাবেন। প্রতিদিন আপনারা এগুলো দেখবেন, আমাদের সাথে থাকবেন। এরকম প্রতিদিন দুটোর সময় আমরা কারেন্ট অ্যাফেয়ার্স আপলোড করে দেবো। কারেন্ট অ্যাফেয়ার্সগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই করে আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, ফলো করবেন আমাদের। থ্যাংক ইউ, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।